আসসালামু আলাইকুম। আমি ফারহান তানভীর জিসান ঢাকা থেকে বলছি। M.D.Dulal বার্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাংলাদেশের সবচাইতে বড় লাভবার্ড পাখির খামার হচ্ছে কাউসার আঙ্কেলের। কাউসার আঙ্কেলের কাছে কত পেয়ার লাভবার্ড পাখি আছে, কোন মিউটেশনের কেমন দাম এবং কতগুলো মিউটেশন আছে তার কাছে, সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। আমি চলে এসেছি ঢাকা মোহাম্মদপুর কাউসার আঙ্কেলের লাভবার্ড পাখির খামারে। এই খামারে শুধু লাভবার্ড পাখি পালন করা হয়। প্রতিটি কেজের পাখিগুলো এত সুন্দর যে কাছ থেকে না দেখলে বুঝতেই পারতাম না। খামারের মধ্যে ঢুকলে আপনি বুঝতেই পারবেন না কখন যে সময় চলে যাবে। পাখিগুলোর কিচিরমিচির শব্দে মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করে, আর পাখি পালন করার আরও উৎসাহ বেড়ে যায়। এই খামারে 1500 পেয়ার লাভবার্ড পাখি আছে। প্রতিটি পাখি মাশাআল্লাহ এত সুন্দর যা আপনারা ভিডিওতে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন চলেন কাউসার আঙ্কেলের কাছ থেকে শুনবো লাভবার্ড পাখি কলোনিতে পালন করলে ভালো হবে নাকি কেজে। আর একটা কথা, এই খামারে 1500 জোড়া লাভবার্ড পাখি আছে, এটা কি আপনাদের বিশ্বাস হচ্ছে না? তাহলে চলেন আঙ্কেলের কাছ থেকেই শুনে নিই। কলোনি ব্রিডে কিছু সুবিধা আছে, কিছু অসুবিধাও আছে। সুবিধার মধ্যে যেটা হয় সেটা হচ্ছে যে আপনি খাবার দাবার, মেডিসিন বা পানি যে টেক কেয়ারটা, ওইটা আপনার একটু সুবিধা। আপনি সব পাখিকে একটা বাটিতে বা একটা বলের মধ্যে খাবার দিয়ে দিলেন, সবাই একসাথে খেলেন। আপনি পানি দিলেন, একটা বাটিতে দিলেন, সবাই একসাথে খাইতে পারবেন। এটা একটা সুবিধা। আর অসুবিধার মধ্যে যেটা হচ্ছে যে আপনি আইডেন্টিফাই করাটা টাফ। ধরেন কোনো একটা পাখি অসুস্থ হয়েছে বা কোন পাখিটা আপনার ডিফেক্ট হয়েছে, সেই পাখিটা আপনি আইডেন্টিফাই করতে আপনার একটু ডিফিকাল্ট, কোন পাখিটা আপনার পারফর্ম করতেছে না। আর হচ্ছে যে কলোনিতে যে প্রবলেমটা, সেটা হচ্ছে পাখি মারামারি করে। আপনি যদি ইয়া না করেন, ঠিকমতো ওদেরকে বড় স্পেস না দেন, সে পাখি যেই পরিমাণ আছে সেই তুলনায় যদি ওরা ব্রিডিং বক্সগুলো না পায়, তাহলে ওরা প্রচুর মারামারি করে। তো এই জিনিসগুলো একটু মানে প্রবলেম। তবে কলোনি করার কিছু সিস্টেম আছে। আপনি সেম এজের বাচ্চা থাকতে হবে, বাচ্চা দিয়ে কলোনি করতে হবে। অ্যাডাল্ট পাখি দিয়ে কলোনি করা যাবে না। অ্যাডাল্ট পাখি দিয়ে করলে পরে ওরা মারামারি করে বেশি। বাচ্চা ধরেন 2 থেকে 3 মাসের বাচ্চা দিয়ে আপনি কলোনি করতে পারেন। তবে আপনি যদি কম্পেয়ার করেন কম্পেয়ার টু ব্রিডিং কেজ অ্যান্ড কলোনি, তাহলে ব্রিডিং কেজের তুলনায় কলোনির প্রোডাকশন একটু কম হবে। আচ্ছা আঙ্কেল, আপনার খামারে কত পেয়ার লাভবার্ড পাখি আছে? আমার খামারে এখন ব্রিডিং পেয়ার আছে 600 পেয়ারের মতো, আর বাচ্চা আছে মেয়েডাল ব্রিডিং পেয়ার, সব মিলে টোটাল ধরেন প্রায় 1500 পেয়ারের মতো আছে। কী কী মিউটেশন আছে আপনার কাছে? আমার কাছে রেডেড লুটিনো অপালাইন, হোয়াইটেড ভায়োলেট অপালাইন, ক্রিমিনো, ইয়েলো কলার, এই 4টা মিউটেশনই সবচেয়ে বেশি। কোনটার কেমন দাম? রেডেড লুটিনো অপালাইন বাচ্চা 7000 টাকা জোড়া, ব্রিডিং পেয়ার 14000 টাকা জোড়া। হোয়াইটেড ভায়োলেট বাচ্চা 8000 টাকা জোড়া, ব্রিডিং পেয়ার 16000 টাকা জোড়া। ক্রিমিনো বাচ্চা 9000 টাকা জোড়া, ব্রিডিং পেয়ার 18000 টাকা জোড়া। আর আপনার ইয়েলো কলার বাচ্চা 12000 টাকা জোড়া, ব্রিডিং পেয়ার 14000 টাকা জোড়া। কয় পেয়ার লাভবার্ড দিয়ে শুরু করেছিলেন আপনি? আমি 14 পেয়ার লাভবার্ড দিয়ে শুরু করেছিলাম। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল খুব ব্যস্ত ছিল, তারপর আমাকে সময় দিয়েছে, সেজন্য আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ।
আমি আসলে আঙ্কেলের কাছে গিয়ে কি বলবো বুঝতে পারছিলাম না, কিন্তু আঙ্কেল খুব সুন্দর করে কথা বলে ও খুব ভালো মনের মানুষ। আসলে ভালো মন না থাকলে তো এত পাখি পালন করতে পারতো না, তাই না? আমি আমার আব্বুর সাথে এই খামারে এসেছি লাভবার্ড পাখি নিয়ে যাওয়ার জন্য। আপনারা যদি এই খামার থেকে লাভবার্ড পাখি কিনতে চান তাহলে আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন। আঙ্কেলের মোবাইল নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আঙ্কেলের কাছ থেকে পাখি নিলে মেল ফিমেল নিয়ে কোনো প্রকার সন্দেহ থাকবে না, কারণ হচ্ছে ডিএনএ টেস্ট করে মেল ফিমেল কনফার্ম করে তারপর পাখি সেল করে। এই খামারের পাখিগুলো একদম সুস্থ আর সুন্দর। আমার খুব শখ ছিল এই খামার থেকে লাভবার্ড পাখি কেনার। আজ সেই শখটা পূরণ হয়ে গেল। আমি কি মিউটেশনের পাখি কিনলাম তা তো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব অন্য ভিডিওতে। সে পর্যন্ত আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আমি কিন্তু আমার কয়েকটা ভিডিওতেই বলেছি আপনাদের, পাখি কিনলে অবশ্যই ভালো কোনো ব্রিডারের কাছ থেকে পাখি কিনবেন। ভালো ব্রিডার কখনোই আপনাকে খারাপ পাখি দিবে না। আর আমিও আশা করি পাখি কিনে আপনি কখনো ঠকবেন না। ভিডিওর বাকি অংশটুকু দেখার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। পুরো খামারটা এই ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর বড় ভিডিও দেখতে হয়তোবা আপনাদের ভালো লাগবে না। তাই ইনশাল্লাহ পরের ভিডিওতে খামারের বাকি অংশটুকু দেখাবো। সেই পর্যন্ত আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।